বাইরে ভাই কি কমু আপনারে, গোল্ডির কথা বলতে বলতে আমি শেষ। গোল্ডির কথা হচ্ছে আপনার কি কমু, ও যে কি একটা পাখি এটা আর বইলে বুঝাইতে পারবো না। ও হচ্ছে একটা ড্রিম পাখি, ড্রিম। এরকম একটা পাখি মনে করেন সবাই চায়। এরকম একটা পাখি দেখেন তারা কিভাবে আদর করা হইতেছে। তারা আপনি হাতে নেন, পায়ে নেন, মাথায় নেন, গলায় নেন, যেখানে নিবেন সে আপনার সাথে থাকবে। সে শুধু সে চাইবে যে আপনার সাথে থাকতে। আবার মাঝে মাঝে আপনি দৌড়ে জোরে একটা চিপা দিলেও সে একটা উমও করবে না, সে বসে থাকবে। এই জন্য আমি বলি যে ও একটা ড্রিম পাখি। গোল্ডি হচ্ছে একটা ড্রিম পাখি। এরকম একটা পাখির স্বপ্ন সবাই দেখে। এরকম একটা পাখির স্বপ্ন সবাই দেখে। আরে গোল্ডি, এত সুন্দর গোল্ডি, আর এত টেম হয়েছে। মাঝে মাঝে আমি ওরা একটু ডিস্টার্বও করি। মাঝে মাঝে আমি ডিস্টার্বও করি, ডিস্টার্ব করলে মাথাটা লাড়ে, শুধু মাথাটা লাড়ে। ও বুঝে আমি যে দুষ্টামি করতেছি ওর সাথে। এই যে একটা ড্রিম পাখি আমার গোল্ডি। খুব নরম সরম। হ্যাঁ, এখন আবার চুলকায় দাও, চুলকায় দাও, এখন আবার চুলকায় দেবার জন্য চাইতেছে। চুলকায় দাও। বুঝতেছে আমি যে সাথে দুষ্টামি করতেছি। এরকম একটা পাখি সবাই চায়। অনেক ছোটোবেলা থেকে ওরে খাওয়াই আমি বড় করছি। আর ছোটোবেলা থেকে সেই মনে করেন 20 দিন থেকেই তার আমি হ্যান্ডপিন করানো শুরু করে দিছি। সে এখন মনে হয়েছে যে পুরা মানুষ। দেখেন তার অবস্থা দেখেন। সে তার যেমনি চিবা দিয়া নিয়ে বসে থাকবেন, সে সারাদিন এমনি বসে থাকবে। এইটা হয়েছে আমার একটা ড্রিম পাখি, ড্রিম পাখি। ও গোল্ডি। হ্যাঁ, গোল্ডি একটা ফিমেল পাখি। ফিমেল পাখিগুলি মানুষের সাথে অ্যাটাচ হয় বেশি, আই থিঙ্ক। আমার 4টা ফিমেল পাখি খুব অ্যাটাচ আমাদের সাথে। এই জন্য আমার মনে হয়, জানি না, জানি না, আমার মেল মেল পাখিটা এত বেশি আমার কাছে আসে না। ফিমেল পাখিগুলি এরকম সেই টাইম হয়েছে। এই জন্য গোল্ডি আমার খুব ফেভারেট একটা পাখি, আমার ড্রিম পাখি। এরকম একটা পাখি যে সবাই স্বপ্ন দেখে, যে এরকম একটা পাখি হাতে বসে থাকবো সারাক্ষণ আপনার। এই যে দেখেন কিভাবে বসে থাকে। আসিন খুব এনজয় করে ওর সঙ্গটা। এই আসিন বসে বসে ওরা নিয়ে টিভি দেখে, আইপ্যাড দেখে, হোমওয়ার্ক করে, তারপর আবার খেলাধুলাও করে। যেমনি করে এমনি সে অ্যাডজাস্ট হয়ে যায় আসিনের সাথে, কোনো সমস্যা হয় না। ওরে বলটি। হ্যাঁ, বারবার চাইতেছে, মাথাটা দিতেছে যে মানে একটু স্ক্রাচ করে দাও, একটু চুলকায় দাও। ওকে, সবাই গোল্ডির জন্য দোয়া করবেন, আসিনের জন্য